আসসালামু আলাইকুম। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, আমরা এই টোনাটা লাগানোর পরে প্রবলেমটা হচ্ছে কি দেখেন, এখন শুনতে পাবেন শব্দটা, এই যে শব্দ করতেছে। মূলত এটার জন্য এই মেশিনটা আসছে, আমরা দেখবো এটা কি। মডেল কোথা কি দেখে নেই, মডেলটা হচ্ছে DCP-B7640DW। হ্যাঁ, তো এই মেশিনটিতে কাস্টমার, যদিও এটার প্রাইমারি টোনারটা যেটা, এটার মধ্যে দুইটা টোনার থাকে, প্রাইমারি টোনারটা যেটা সেটা জেনুইনে থাকে, বাট লোকাল যদি ইউজ করতে হয় অনেকের ক্ষেত্রে লোকাল ইউজ করে হচ্ছে এই সেকেন্ডারি টোনারটা, যেটা সেকেন্ডারি টোনারটা লোকাল ইউজ করে। তা আমরা এটাই দেখতেছি যে সেকেন্ডারি টোনারটা যে শব্দটা হলো, দেখতেছেন এই যে এইখানে লেখা আছে টোনার লেভেলটা ওপেন করতে হবে। হ্যাঁ, এই যে দেখতে পারেন এখানে এই লেভেলটা ওপেন করতে হবে। টোনার ব্যবহার করতেছে, টোনার লাগাইছে ঠিকই, কিন্তু এই যে লেভেলটা এটা ওপেন করে নাই। আর এই ওপেন না করার কারণে যে প্রাথমিক টোনারটা যেটা আছে, এই টোনারের যে এই অংশগুলা পিনিয়ন বা টোনার যে ড্রাম টোনার সহ যেটা, এইটা নষ্ট হয়ে যায়। আমরা এটা লেভেলটা ওপেন করি, যদিও এখন যে অবস্থায় আছে এটা টোনারের সম্ভাবনা বেশি শব্দটা করার, কারণ এটা অলরেডি ড্যামেজ পর্যায়ে চলে গেছে। কারণ এটা সম্ভবত অনেকবার ট্রাই করছে যে এটা সমাধান করে পায়নি। যাই হোক, তারপর আল্লাহ ভরসা দেখা যাক। আমরা লাগানোর পরে কী অবস্থা, সাউন্ডটা হয় কিনা। না, সাউন্ডটা হয় নাই, ভাগ্য ভালো। প্রাথমিক টোনারটা যেটা, এটা নষ্ট হয়নি এখন পর্যন্ত। তো এই ধরনের ভুলগুলা করা যাবে না। টোনারটা দেখতে হবে, সিম্বলগুলো দেখতে হবে। এই যে স্টিকারটা দেখতে পেলেন, এই স্টিকারটা তুলে নিলে বা লেবেল তুলে নিলে, নতুন প্রিন্টার সেট আপ করতে গেলে অনেক সময় বিভিন্ন জায়গায় ট্যাপ দেওয়া থাকে যেন এই ডিভাইসটা যেন ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে কোনো ক্ষতি না হয়। ঠিক আছে, এই ধরনের লেবেলগুলো দেওয়া থাকে, এগুলা লক্ষ্য করে খুলে তারপরে সেট আপ করতে হবে। ধন্যবাদ। আমরা একটা টেস্ট পিন দিয়ে দেখাচ্ছি। টেস্ট পিন দিয়ে এন্টার, সেটিং, গ্রাফিক্স, যেখানে আমরা টেস্ট পিন দিয়ে বড় সেটিং বা বড় পেপার প্রিন্ট করার প্রয়োজন নয়, ছোটো একটা পেপার প্রিন্ট করে এই টোনাটা অনেক সময় সেট আপ করার সময়, ইনিশিয়াল নেওয়ার সময় সাউন্ড হয় না, বাট যখন প্রিন্ট করতে যায় তখন শব্দটা হয়। এটা হচ্ছে কিনা দেখাচ্ছি, যেহেতু হচ্ছে না, আশা করছি সমাধান হয়ে গিয়েছে। সম্ভবত পেপার নাই, প্রিন্টটা আপনারা দেখে নেন, প্রিন্টটা একেবারে দেখে নিলে আচ্ছা ভালো হবে যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা বুঝতে পারবেন। হয়ে গেছে, প্রিন্ট আউট হয়ে গেছে, কিন্তু দাগ পড়ে গেছে কারণ এটার উপরে যথেষ্ট পরিমাণে চাপ পড়ছে গ্রামের মধ্যে। ধন্যবাদ।